দর্শক আসসালামু আলাইকুম। এটা হচ্ছে গোবিন্দগঞ্জ টু ছাতকের রাস্তা। সেটা আসলে এই মুহূর্তে এই রাস্তা দিয়ে যানবাহন চলাচল বন্ধ রয়েছে এবং বন্যা পরিস্থিতি খুব ভয়াবহ আকার রূপ নিচ্ছে। আপনারা যারা গোবিন্দগঞ্জ থেকে ছাতক যাবেন অবশ্যই যানবাহন নিয়ে আসবেন না। সবাই নৌকা যুগে চলাচল করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর জন্য সবাইকে হেফাজতে রাখেন, সেই আশা এবং প্রত্যাশা